ভালোবাসা এমনই হয়, যখনই আপনি কাউকে মন থেকে কাছে পেতে চাবেন তখনই দেখবেন শত বাধা, হাজারটা চেষ্টা করে দেখবেন কাছে পেতে পারবেন না। পৃথিবীতে একতরফা ভালোবাসা গুলো হলো অত্যন্ত বেদনাদায়ক, একজন পাগলের মতো ভালোবাসা আর অন্যজন জানোয়ারের মতো কষ্ট দিতে থাকে। কারো মনের ওপর জোর চলে না, জোর করে কখনো ভালোবাসা আদায় করা যায় না। একতরফা ভালোবাসার গুলোর কোনো ভবিষ্যৎ নেই। সত্যি তোমাকে অনেক ভালোবেসেছিলাম, পৃথিবীর সব কিছুর বিনিময়ে তোমাকে কাছে পেতে চেয়েছিলাম, হাজারটা স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে, কিন্তু সেই স্বপ্নগুলো আজ সময়ের সাথে পাল্লা দিয়ে মরীচিকা হয়ে গেছে। সময় হলো পৃথিবীর সবচেয়ে বড় বেঈমান, ভেবেছিলাম তোমাকে বিয়ে করবো, আমাদের একটা ছোট্ট সংসার হবে, কিন্তু সে সময়টাই এলো না। ভেবেছিলাম বৃষ্টিতে ভিজে তুমি আমাকে জড়িয়ে ধরে কাঁদবে, বলবে অন্য কাউকে নয় শুধু আমাকে ভালোবাসবে, আমাকে ছাড়া বাঁচতে পারবে না, কিন্তু সে সময়টাই এলো না। তুমি যে কাউকে ভালোবাসতে পারো, কিন্তু আমার মতো করে তোমাকে পৃথিবীর কেউ ভালোবাসতে পারবে না। জানি আমি তোমাকে কোনো দিনও পাবো না, জানো আমার সময়টাই না খারাপ, সামান্য কয়েকটা দিন তোমাকে ভালোবাসতে পেরেছি, এই দিনটিকে ঘুরিয়ে ফিরে দেখবো আর শুধু তোমাকেই মনে করবো। যদি বাঁচার জন্য আর অনেকগুলো জীবন হয় সেখানে শুধু তোমাকেই ভালোবাসবো, পৃথিবীর শেষ নিঃশ্বাসেও আমি শুধু তোমাকেই ভালোবেসে থাকবো। এই বৃষ্টি, বৃষ্টিতে ভেজা তোমার এসে দাঁড়ানো, তোমার হারিয়ে যাওয়া ঘুরি আর কুড়িয়ে পাওয়া দেবদাস, সবটাই মিলে আমার হৃদয়ের ভেতর ক্ষত বাড়তে বাড়তে ভেতরটাকে চিড়ে গুড়িয়ে দিয়েছে, সেটা আর সারানো যাবে না, তাই আজ তোমাকে মুক্তি দিলাম। একটি কথা মনে রাখ, শূন্য স্থান সারা জীবন শূন্য থাকে না, ধুলো বালু দিয়ে হলেও সেটা পূর্ণ হয়ে যায়। ভালোই ছিলাম তোরে ভালো না বেশে, তোর সুখের বলি হলাম আমি অবশেষে।